6500 বলতে কি যারা আইসা নিবে তাদের জন্য 6000 টাকা ওয়াশিং মেশিন। ভাই এটা কি আসলে সম্ভব? 100% সম্ভব ভাই। 6 কেজি 6 কেজি টপ লোডিং দেখেন, এর ভিতরে কিন্তু 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ওয়াশ হবে, ঠিক আছে? আচ্ছা, এটা কিন্তু মুভ করবে। হ্যাঁ, আমি মুভ তো করবে, দেখাই দিই, খুবই এই দেখেন। চমৎকার। এই দেখেন মুভ করবে। এটা কিন্তু হাইড্রোলিক ডোর, দেখেন আপনি আস্তে আস্তে পড়বে। হ্যাঁ, আচ্ছা, এবং এটা কিন্তু আপনি একদমই সেফ, পারফেক্ট ওয়াশটা পাবেন। এই পাশে ওয়াশ করবেন, এই পাশে ওয়াশ সিস্টেম দেওয়া আছে, আর এই পাশে লেগে আপনার ড্রাই করার জন্য যে স্ক্রিনটা করবেন, ড্রাই করবেন, এটা কিন্তু সেটা করতে পারবেন। ডিজিটাল ডিসপ্লে আছে এবং এটা 7 কেজি ইনভার্টার টেকনোলজি ইউজ করা। 10 বছর ওয়ারেন্টি থাকবে, 10 ইয়ার্স। অনেক বড় স্পেস, কম্বল ইজিলি ধুইতে পারবে। দেখছেন কত স্পেস। এবার দেখেন এই জায়গায় কিন্তু আপনার ফিল্টার আছে, দেখেন খুবই চমৎকার আছে। ওকে, হ্যাঁ ভাই, এই যে গ্লাসটা ইউজ করা হয়েছে, এটা কি ভেঙে যাওয়ার চান্স আছে? এটা টেম্পারিং গ্লাস ভাই, টেম্পারিং গ্লাস। হ্যাঁ, ভাঙার কোনো ভয় নাই, ঠিক আছে? মানে টোটালটাই হচ্ছে টাচ সিস্টেম, এটা টাচ, আপনি টাচে কাজ করবে, টাচে, ঠিক আছে? সম্পূর্ণ এটা টাচে কাজ করবে। এবং এটা কিন্তু আপনি যে লিকুইড এবং ডিটারজেন্ট দেওয়ার জায়গা আছে। ভাইয়া আপনারা কি 6500 টাকায় ওয়াশিং মেশিন দিচ্ছেন? অবশ্যই ভাই, 6000 টাকায়। 6500 বলতে কি যারা আইসা নিবে তাদের জন্য 6000 টাকা ওয়াশিং মেশিন। ভাই এটা কি আসলে সম্ভব? 100% সম্ভব ভাই। তো আজকে কি প্রুফ দিতে পারবেন? একদম হোলসেল প্রাইস নিতে পারবেন আমাদের সব থেকে। শুধু কি এটাই থাকবে নাকি এছাড়া বাকি ভাই আপনার আমাদের প্রত্যেকটা ওয়াশিং মেশিনে দামাকা অফার থাকবে। আপনি যদি দেখেন এই পাশে দেখেন, শুরু করেন ভাই, এই দেখেন, আগে দেখেন এই সাথে শুরু করেন। দেখেন আপনি কতগুলো মডেল আছে, দেখেন এদিকে আসেন, এদিকে আসেন, দেখেন কত নতুন নতুন মডেল আছে, ডিজাইন দেখেন, এক একটা অস্থির অস্থির ডিজাইন থাকবেন। ফুল অটো ওয়াশিং মেশিন আছে, সেমি অটো আছে, আপলোডিং আছে, ম্যানুয়াল আছে, সব আছে। প্রত্যেকটা ওয়াশিং মেশিন আমাদের শপে কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে নিতে পারবেন আমাদের শপ থেকে এসে। তার মানে আজকে ধামাকা দিবেন ভাই 100%। আর আপনারা যারা ওয়েট করতেছিলেন যে একদম লো প্রাইসে মানে 6500 টাকার মধ্যে আপনারা ওয়াশিং মেশিন খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা একদম ধামাকা হতে যাচ্ছে। ধামাকাটা অফার থাকবে। সো এটা কিন্তু আমরা শেষে দেখাবো, এটা প্রথমে দেখাবো না, ভিডিওর যে কোনো সময় আসতে পারে, আপনাদের ফুল ভিডিও দেখতে হবে। জি, ওকে ভাই, সো শর্টে আপনাদের অ্যাড্রেসটা শেয়ার করে ফেলেন। আমাদের শোরুমের ঠিকানা মিরপুর কালচি মোড় থেকে পূর্ব সাইডে হারমোলা ফ্লাইওভার ঠিক উল্টা পাশে আমাদের শপটি ভীষণ শোরুম। যারা অবশ্যই দূর দূরান্ত থেকে যেখান থেকে আসেন, কালচি মোড় বাস স্ট্যান্ড নেমে আপনার পূর্ব সাইডে আসলেই হবে। আর যদি না চিনেন সেক্ষেত্রে আপনি আমাদের স্ক্রিনের নাম্বার আছে, চাইলে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। অথবা যদি আপনার দেখা যাচ্ছে না চিনেন, সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। যারা শপে আসতে পারবেন না, তারা কিন্তু অবশ্যই ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, চাইলে নাম্বার হোয়াটসঅ্যাপ কিন্তু দুটোটাই আছে। ভিডিও করে দেখে কিন্তু আপনি কোন মডেল নিতে চাচ্ছেন আমাদেরকে জানালে আমরা কিন্তু আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিতে পারবো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। যদি প্রোডাক্ট প্রয়োজন হয় আমাদের কাছ থেকে একদম হোলসেল প্রাইসে, শুধু ওয়াশিং মেশিনই না, আপনার গরমের বন্ধু এসি আছে, এরপরে আছে দেখেন আপনার টেলিভিশন আছে, রেফ্রিজারেটর আছে, দেখেন খুব সবগুলো মডেল কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। প্রত্যেকটা প্রোডাক্ট বিশেষ যতগুলো ইলেকট্রনিক্স আইটেম আছে সবগুলো কিন্তু আইটেম আমাদের সব থেকে পেয়ে যাবেন, আপনারা পেয়ে যাবেন। জি, ওকে। সো কোনটা দিয়ে শুরু করবো ভাই? আচ্ছা, আমরা প্রথমে শুরু করি ভাই, ছোট দিয়ে শুরু করি। না, আমি ওইটা আজকে অনেক পরে দেখাবো ভাইয়া। আচ্ছা, পরে দেখাবেন। তাহলে আজকে আমরা বড় থেকে শুরু করব। আচ্ছা, তাহলে ভাই এটাতে শুরু করি ভাই। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, শুরু করি। টপ লোডিংটা আগে দেখাবো। দেখেন খুবই চমৎকার একটা ওয়াশিং মেশিন, খুবই চমৎকার। দেখেন আপনার খুবই, এটা হলো 6 কেজি ভাই, 6 কেজি টপ লোডিং। দেখেন এর ভিতরে কিন্তু 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ওয়াশ হবে, ঠিক আছে? আচ্ছা, এটা কিন্তু মুভ করবে। হ্যাঁ, মুভ করবে, খুবই চমৎকার। এই দেখেন মুভ করবে। এটা মডেল হলো TL02 6 কেজি, মানে 6 কেজি বললে হবে, 6 কেজি টপ লোডিং বিশনের। এটা কিন্তু জায়গায় আপনার দেখেন এই জায়গায় কিন্তু মিটার আছে, আপনি দেখতে পারবেন। ডিসপ্লে দেওয়া আছে, এখানে সবকিছু দেওয়া আছে। জি, এই জায়গায় ডিজিটাল ডিসপ্লে আছে, ঠিক আছে? খুবই চমৎকার, অসাধারণ। আমরা সবগুলো কনফিগারেশনগুলো এই জায়গায় দেওয়া আছে, দেখেন আপনি যেহেতু সবগুলো করতে পারবেন, টাইমিং, ডিলে সবকিছু আছে। হ্যাঁ, ওয়াটার লেভেল সবকিছু আছে। তো এটি 360 ডিগ্রি অ্যাঙ্গেল হবে। এই ওয়াশটা খুবই চমৎকার ওয়াশ হবে, পারফেক্ট ওয়াশ। দেখেন পারফেক্ট ওয়াশ। তো এসিটা কোম্পানি মার্কেট প্রাইস ভাই 24000 টাকা, আমরা কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 20400 টাকায়। অনলি 20400 টাকা। 20400 টাকায় এই ওয়াশিং মেশিনটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন আপনারা, ঠিক আছে? ওকে। এরপরে দেখেন আরো চমৎকার ওয়াশিং মেশিন দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার 8 কেজির ভিতরে ওয়াশিং মেশিন, কিন্তু নতুন আসছে, লেটেস্ট। হ্যাঁ, এই দেখেন এটা চমৎকার, লুকটা দেখেন কত চমৎকার। দেখছেন এটা কিন্তু অসাধারণ, হাত খেয়া যেতেছে। দেখছেন এটা কিন্তু অনেক অসাধারণ। এবং এটা ডিজাইনটা দেখেন মামুন ভাই, পুরো অস্থির। দেখেন ডিজাইনটা দেখেন আপনার, এটা দেখছেন ডিজাইনটা দেখছেন খুবই চমৎকার, অসাধারণ ডিজাইন দিয়েছে। দেখেন সো এই ওয়াশিং মেশিনগুলোতে কিন্তু সব ধরনের টেকনোলজি ইউজ করা আছে। এটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ওয়াশ হবে। আর এটা কিন্তু আপনি দেখেন ডায়মন্ড কার্ডে, ঠিক আছে? আপনার মরিচের কোনো ভয় নাই। এবং কি দেখেন এই জায়গায় দেখেন ইয়ার ড্রাই, এবং কি আপনি দেখেন আপনার লক সিস্টেম 4 লক আছে, এবং এলইডি ডিসপ্লে আছে, ঠিক আছে? 6 টাইপ অফ ওয়াশ আছে। এরপর দেখেন আপনি অনেক সুন্দর সুন্দর টেকনোলজি ব্যবহার করা আছে, সব আছে। হ্যাঁ, এবং দেখেন আপনি ডিজিটাল ডিসপ্লেটা দেখেন, এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে আছে, সবগুলো ফাংশন দেয়া আছে, আপনারা কিন্তু দেখে করতে পারবেন। জি, এই যে 8 কেজি লেখা আছে, এটা মডেল হলো লিখা BWM ATS80। আপনি যদি সরাসরি বলেন 8 কেজি টপ লোডিং, সেক্ষেত্রেও কিন্তু হবে, ঠিক আছে? তো এই ওয়াশিং মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা মার্কেট প্রাইস 33000 টাকা। হ্যাঁ, ডিসকাউন্ট রাখতেছি মাত্র 28050 টাকা। 28050 টাকা কিন্তু এই ওয়াশিং মেশিনটা আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন, ঠিক আছে? অসাধারণ।
সো আমরা কিন্তু প্রথমেই টপ লোডিং দেখাই দিচ্ছি আপনাদের, ঠিক আছে? সো আমরা একটু বড়তে চলে যাবো। এরপর দেখেন আরেকটা ওয়াশিং মেশিন দেখাচ্ছি, যেটা আপনার টপ লোডিং ভিতরে একটু বড়, যারা একটু বড় চাচ্ছেন 13 কেজি ভিতরে, তারা কিন্তু ওয়াশিং মেশিন নিতে পারবেন। দেখেন ভাই কম্বল ধোয়া যাবে, সব ধোয়া যাবে ভাই। দেখেন যারা ঘরের ভিতরে আপনি কম্বল ওয়াশ করতে যাচ্ছেন, সবকিছু করতে যাচ্ছেন, তারা কিন্তু এটা দেখতে পারেন। দেখেন ভিতরে অংশটা দেখেন, যেহেতু অনেক অনেক স্পেস, দেখেন অনেক স্পেস, বড় কিন্তু ভাই, অনেক বড় স্পেস। কম্বল ইজিলি ধুইতে পারবে, দেখছেন কত স্পেস। এবার দেখেন এই জায়গায় কিন্তু আপনার ফিল্টার আছে, দেখেন খুবই চমৎকার আছে। ওকে, আপনি চাইলে এর ভিতরে আপনি যে এই জায়গার ভিতরে ডিটারজেন্ট লিকুইড সব দিতে পারবেন। দেখছেন এটা হচ্ছে ডিটারজেন্ট চেম্বার। হ্যাঁ খুবই চমৎকার। এবং এটা দেখেন হাইড্রোলিক ডোর আছে ভাই, এটা কিন্তু হাইড্রোলিক ডোর, দেখেন আপনি আস্তে আস্তে পড়বে। হ্যাঁ, এবং এটা কিন্তু আপনি একদমই সেফ, পারফেক্ট ওয়াশটা পাবেন, খুবই চমৎকার, অসাধারণ। এবং কি দেখেন এই জায়গায় কিন্তু ফাংশনগুলো সব দেওয়া আছে। হ্যাঁ, আপনার পাওয়ার বাটন আছে, দেখেন স্টার্ট, এই সব কিছু দেওয়া আছে। এবং এই জায়গায় কিন্তু আপনার ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, ঠিক আছে? তো চমৎকার ওয়াশিং মেশিনটা, এটা কোম্পানি মার্কেট প্রাইস 47,900 টাকা ভাই। হ্যাঁ 47,900 টাকা। আমরা কিন্তু 47,900 টাকা নিব না, একদম হোলসেল প্রাইসে, রিজনেবল প্রাইসে দিব। এটা মাত্র দিচ্ছি মাত্র 40,700 টাকায়, অনলি 40,700 টাকা। 13 কেজি ওয়াশিং মেশিনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, 13 কেজি। এরপর দেখেন আরেকটা চমৎকার, যেটা ফ্রন্ট লোডিং নিতে চাচ্ছেন, হ্যাঁ তাদের জন্য ফ্রন্ট লোডিং চমৎকার একটা ওয়াশিং মেশিন থাকবে। দেখেন অসাধারণ একটা ওয়াশিং মেশিন। হ্যাঁ, এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে আছে, দেখেন খুবই চমৎকার। এবং এটা কিন্তু এই জায়গায় আপনি দেখেন এইটা কিন্তু ফাংশনগুলো সব এইভাবে দিতে পারবেন, ঘুরে রেগুলার ঘুরে। এবং প্লাস এই জায়গায় বাটন দেওয়া আছে, দেখেন খুবই চমৎকার। এবং এটা 10 বছর গ্যারান্টি থাকবে মামুন ভাই, 10 ইয়ার্স গ্যারান্টি থাকবে, 10 বছর গ্যারান্টি থাকবে। এবং এটা পারফেক্ট ওয়াশটা পাবেন। দেখেন আর এটা কিন্তু আপনার ড্রাই হবে, ঠিক আছে? এই দেখেন আপনি ভিতরে দেখেন, এই জায়গাটা দেখেন, অনেক স্পেস, কিন্তু অনেক স্পেস, দেখো অনেক স্পেস। এবং মামুন ভাই এটা যদি বলছেন যে ড্রাই হবে, মানে এটাতে কত পার্সেন্ট শুকানো যাবে কাপড়? এটা 85% পর্যন্ত ড্রাই হবে। এবং কি মামুন ভাই যদি আপনার কাপড়গুলো বেশি ময়লা হয়, আপনি গরম পানি দিয়ে ওয়াশ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু গরম পানির অপশন আছে, গরম পানি করে ওয়াশটা করে নেবে। দ্যাটস ওয়াই বলছি মেশিন কিন্তু অত্যাধুনিক সব টেকনোলজি কিন্তু অলরেডি ইউজ এবং এই দেখেন এটা কিন্তু আপনার ডিটারজেন্ট, আপনার ডিটারজেন্ট দিতে পারবেন, লিকুইড দিতে পারবেন, অপশন দেওয়া আছে। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যেহেতু কিন্তু আপনি অর্ডার করতে পারবেন, আমাদের কাছে পাস করতে পারবেন। আর এটা কিন্তু আপনার ভীষণ আরাভেল কোম্পানি, এটা পপুলার একটা ব্র্যান্ড, সুনামধন্য একটা কোম্পানি, ভীষণ ব্র্যান্ড। তাই আপনারা এটা জানেন, আন্তর্জাতিক যত বড় বড় ব্র্যান্ড আছে তাদের সাথে কম্পেয়ার করে প্রোডাক্ট তৈরি করে ভীষণ ব্র্যান্ড, ঠিক আছে? তো এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবেন, কোম্পানি মার্কেট প্রাইস 37,000 টাকা ভাই। 37,000 টাকা হচ্ছে অফিশিয়াল প্রাইস, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 31,450 টাকা। আর এটার মডেলটা আমি সামনে ধরে রাখছি, আপনাদের পছন্দের স্ক্রিনশট। হ্যাঁ 6 কেজি, এটা 6 কেজি ফ্রন্ট লোডিং বললেই হবে, 6 কেজি ফ্রন্ট লোডিং, ঠিক আছে? আচ্ছা 6 কেজির ফ্রন্ট লোডিং। এছাড়া দেখেন 7 কেজির কিন্তু ফ্রন্ট লোডিং আছে আমাদের কাছে, 7 কেজি। হ্যাঁ 7 কেজি কিন্তু আরো ভালো করছে, দেখেন খুবই চমৎকার। দেখেন ডিজাইনটা দেখেন খুবই চমৎকার। প্রথমে যে ঢাকনাটা আছে এটা কিন্তু ব্ল্যাক এর মধ্যে, এই দেখেন আপনার এটা লিখে আপনার দেখেন ডিজিটাল ডিসপ্লে আছে। এবং এটা 7 কেজি, এই দেখেন ইনভার্টার টেকনোলজি ইউজ করা, 10 বছর ওয়ারেন্টি থাকবে, 10 ইয়ার্স। এবং এটা কিন্তু আপনি দেখেন এই জায়গায় কিন্তু এটা ডিটারজেন্ট এবং কি আপনি লিকুইড সব দিতে পারবেন, ঠিক আছে? চমৎকার এই ওয়াশিং মেশিনটা, এবং পারফেক্ট ওয়াশ পাবেন। হ্যাঁ, এটা দেখেন আপনার খুবই চমৎকার লুকটা দেখেন, এটা ব্ল্যাক এর ভিতরে এটা যে ইটা দিছে খুবই চমৎকার। এই দেখেন ভিতরটা দেখেন, ভিতরের অংশটা দেখেন অনেক চমৎকার। এটা কিন্তু এয়ার কাটটা দেখেন পাবেন আপনারা, অনেক জায়গা, এবং ওয়াশ কিন্তু বেটার হবে। আপনি 7 কেজি এটা দেখেন ভাই। হ্যাঁ ভাই, এই যে গ্লাসটা ইউজ করা হয়েছে, এটা কি ভাঙা যাওয়ার চান্স আছে? এটা টেম্পারিং গ্লাস ভাই, টেম্পারিং গ্লাস। হ্যাঁ, ভাঙার কোনো ভয় নাই, ঠিক আছে? তো এই ওয়াশিং মেশিন, এটা 7 কেজি ওয়াশিং মেশিনটা কিন্তু খুবই চমৎকার, যেহেতু ইনভার্টার টেকনোলজি। তো এটা কোম্পানি মার্কেট প্রাইস 43,500 টাকা। 43,500 টাকা, 43,500 টাকা। আমরা হোলসেল প্রাইসে ডিসকাউন্ট রাখতেছি মাত্র 37,000 টাকা, অনলি 37,000 টাকা। এরপর দেখাবো ভাই স্মার্ট একটা ওয়াশিং মেশিন, আমার বেসিক্যালি আমার নিজের একটা পছন্দের একটা ওয়াশিং মেশিন। এটা দেখলেই শান্তি লাগে, খুবই চমৎকার। দেখেন খুবই, এটা কালারটা দেখলো আর বেশি, কালারটা অনেক সুন্দর করছে, এবং কি ডিজাইনটা কিন্তু সুন্দর। এটা কিন্তু স্মার্ট, এটা কিন্তু এটা দেখেন, এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে, মানে টোটালটাই হচ্ছে টাচ সিস্টেম। এটা টাচ, আপনি টাচে কাজ করবে, টাচে, ঠিক আছে? সম্পূর্ণ এটা টাচে কাজ করবে। এবং এটা কিন্তু আপনি যে লিকুইড এবং ডিটারজেন্ট দেওয়ার জায়গা আছে, চেম্বার দেওয়া আছে, ডিজাইনটা কত সুন্দর করছে। এবং এটা দেখেন আপনি এই যে লুকটা দেখেন, এটা যে সামনে যে ইটা অংশটা খুবই চমৎকার, ভাই প্রিমিয়াম করছে। হ্যাঁ এই দেখেন, এই দেখেন ভিতরের জায়গাটা দেখেন, আরো চমৎকার। দেখেন এই দেখেন কতটুকু বুঝতেছেন জানি না, কিন্তু অনেক সুন্দর, অনেক স্পেস করা আছে। ওকে, এই দেখেন খুবই চমৎকার। এই দেখেন অসাধারণ কিন্তু এটার ফিচারটা এবং এটা ডিজাইনটা দেখেন খুবই চমৎকার করা হয়েছে। এটা কয় কেজির ভাইয়া? এটা কিন্তু 8 কেজির ওয়াশিং মেশিন, ফ্রন্ট লোডিং 8 কেজির ওয়াশিং মেশিন। এবং এটা কিন্তু প্রায় 85% ড্রাই হয়ে যাবে, ঠিক আছে? এবং এটা গরম পানিতে কিন্তু আপনি কাপড়টা ওয়াশ করে নেবেন, যদি কাপড় বেশি ময়লা হয় এটার সাহায্যে কিন্তু আপনি এটা গরম পানি করে দিবে, গরম পানিটা করে দিয়ে আপনি নিজেই কাপড়টা ওয়াশ করে নেবে। তো এই ওয়াশিং মেশিনটা কোম্পানি মার্কেট প্রাইস 51,900 টাকা। 51,900 টাকা হচ্ছে অফিসিয়াল প্রাইস, 51,900 টাকা। আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 44,100 টাকা। 44,100 টাকা, 100 টাকায় চমৎকার এই ওয়াশিং মেশিনটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন, রাইট? ঠিক আছে? সো আমরা একটু বাজেট ফ্রেন্ডলি ওয়াশিং মেশিন এরপর যারা একটু কম বাজেটে চাচ্ছেন ওয়াশিং মেশিন, যে ভাই একটু কম টাকার ভিতরে নেবেন, তাদের জন্য চমৎকার ওয়াশিং মেশিন আছে আমাদের কাছে। দেখেন এই একটা লুক আছে, এই একটা লুক আছে, দেখেন। আচ্ছা দুইটা আছে, দুইটা লুক আছে, দেখেন খুবই চমৎকার। একটা হচ্ছে ডাবল, একটা সিঙ্গেল। জি, এই দেখেন এটা একটু দেখাই, এই জায়গায় দেখেন, এই জায়গায় কিন্তু এটা আপনার বাড়ানো কমানোর যে অপশনটা, আপনার টাইমিং সেট করা, যেটা আপনার টাইমিংটা কত মিনিটে দিতে চান কত, এই দেখেন এই জায়গায় কিন্তু আপনার টাইমিং দেওয়া, ঠিক আছে? ওয়াশ টাইমিং।
এবং এটা কিন্তু পানি ইনলাইন, ঠিক আছে? আপনার পানি পাইপও কিন্তু দেওয়া আছে এই জায়গায়, দেখেন, এই দেখেন এই যে পাইপ দেওয়া আছে, এই যে এখানে একটা পাইপ দেওয়া আছে, ওইটা হলো ড্রেন লাইন, এটা হলো ড্রেন লাইন, এটা ড্রেন লাইন, পানিটা বের করে দেওয়া। এবং কি এটা কিন্তু শু ওয়াশ করার জন্য, যখন শু ওয়াশ করতে চাবেন তখন কিন্তু এটা লাগাই দিয়ে আপনি শুটা ওয়াশ করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুবই প্রয়োজনীয় ভাই। হ্যাঁ, এটা শু ওয়াশ, যারা কেস ও শু অত ওয়াশ করতে চান, এটা লাগাই দিয়ে আপনি যে লাইন দিয়ে দিবেন, ওয়াশ করতে পারবেন। বাচ্চারা যে স্কুলে যায় না ভাইয়া, এগুলা কিন্তু ধুইতে হয় কয়দিন পর পর। হ্যাঁ, আপনি যে অনেক বাচ্চারা আছে না, ছোট বাচ্চা, শিশু বাচ্চা, যে ছোট নবজাতক, তারা কিন্তু খুবই চমৎকার আপনার ময়লা ন্যাকড়াগুলো কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন। এছাড়া কিন্তু আপনি দেখেন যে যদি আপনি যখন ওয়াশ করবেন কাপড় চোপড়, এটা বাইরে করে নিয়ে আপনি এবার কাপড় চোপড় দিয়ে দিবেন, দেন এটা ওয়াশটা করে নেবেন। আর যখন শু ওয়াশ করবেন, কেস ওয়াশ করবেন, তখন এটা দিয়ে নেবেন, ঠিক আছে? তো চমৎকার ওয়াশিং মেশিনটা, এটা আমরা ডিসকাউন্ট রেখেছি 6500 টাকা। তো যারা এসে নিয়ে যাবেন তাদের জন্য 6000 টাকা, আর যারা অবশ্যই ডেলিভারি নেবেন কুরিয়ার মাধ্যমে তাদের জন্য 6500 টাকা। চমৎকার, মানে যারা অনলাইন অর্ডার করে নেবেন তারা কিন্তু 6500 টাকা দিতে হবে তাদের। আর যারা সব ভিজিট করবেন তাদের জন্য 500 টাকা, মানে সবে ভিজিট করে নিজে নিয়ে যাবে ক্যারি করে, তাদের জন্য 6000 টাকা। 6000 টাকা, ওকে, চমৎকার প্রাইস। এরপর আরেকটা চমৎকার ওয়াশিং মেশিন দেখাচ্ছি, দেখেন খুবই চমৎকার এই ওয়াশিং মেশিনটা, খুবই অসাধারণ একটা ওয়াশিং মেশিন। এই জায়গায় দেখেন আপনার ওয়াশ টাইমিং, এবং এটা দেখেন নরমাল, সফট, এবং ড্রেন, স্পিন টাইমার। হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার। এবং এই যে দেখেন স্প্রিং টাইমার, এটা কিন্তু স্প্রিং টাইমার, খুবই চমৎকার, অসাধারণ এই ডিজাইনটা, এবং কি এটা লুকটা খুবই চমৎকার। এটা পানি ইনলাইন, ঠিক আছে? এটা মডেলটা লিখে আপনি যেটা BSN XP BC8, ঠিক আছে ওয়াশিং মেশিনটা। আর এটা কিন্তু পানি ইনলাইন, দুইটা পানি ইনলাইন দেওয়া আছে। 6.8 কেজি, হ্যাঁ, মোটামুটি বড় আছে, 6.8 কেজি ওয়াশিং মেশিন। আপনি এই দেখেন এই পাশে ওয়াশ করবেন, এই পাশে ওয়াশ সিস্টেম দেওয়া আছে, আর এই পাশে লেগে আপনার ড্রাই করার জন্য যে স্প্রিংটা করবেন, ড্রাই করবেন, এটা কিন্তু সেটা করতে পারবেন। খুবই চমৎকার ওয়াশিং মেশিনটা, এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি 14000 টাকা, ঠিক আছে? 14000 টাকা কিন্তু চমৎকার ওয়াশিং মেশিনটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন আপনারা। অলরাইট, যারা ওয়াশিং মেশিন কিনতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন এই ভাইয়াদের অফিসিয়াল শোরুমটাতে। এখানে আসলে কিন্তু আপনারা বাজেটের মধ্যে বেস্ট ওয়াশিং মেশিনগুলো পেয়ে যাবেন। আর একদমই বাজেট যাদের কম আছে তারা কিন্তু 6500 টাকায় নিতে পারবেন অনলাইনে, আর শোরুম আসলে এটা 6000 টাকা নিতে পারবেন। সো ভিডিওটা লং করবো না, ভিডিওটা শেষ করার আগে ভাইয়ের কাছ থেকে অ্যাড্রেসটা আমরা আবার একটু জেনে নিই। হ্যাঁ, আমাদের শোরুমের ঠিকানা মিরপুর কালসি মোড় থেকে পূর্ব সাইডে, হ্যাঁ, হারমোলা ফ্লাইওভারের ঠিক উল্টা পাশে, অথবা যদি আপনার প্রধানমন্ত্রীর খেলার মাঠ উপহার 16 বিঘা, এই খেলার মাঠের ঠিক উল্টা পাশে আমাদের সবটি ভীষণ শোরুম। আর যারা অবশ্যই আপনি আসতে চান, অবশ্যই আপনার কালসি মোড়ে এসে কিন্তু আমাদেরকে ফোন দিতে পারেন, যদি না চিনেন সেক্ষেত্রে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। যারা আসতে না পারবেন অবশ্যই সময়ের শর্টের জন্য, তারা অবশ্যই আপনার অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন, হোয়াটসঅ্যাপ ইমো দুটোটা দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে অর্ডারটা কনফার্ম করতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারিটা নিতে পারবেন আপনারা, ঠিক আছে? তো আজকে এই জায়গায় ভিডিওটা শেষ করতে যাচ্ছি, পরবর্তী ভিডিও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।